আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা হ্যাচারি থেকে বাচ্চা আনার পরে কী কী কাজ করে থাকি। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় হাউস বন্ধুরা। কিন্তু আজকে আমরা এই হাউসে বাচ্চা উঠাইলাম। এই হাউসটার মধ্যে আপনারা দেখেন। তো আমরা মূলত বাচ্চা আনার আগেই এইসব বাটিতে ফিড দিয়ে রেখেছি। এইসব বাটিতে বন্ধুরা, এইগুলো বাটিতে ফিড দিয়ে রেখেছি। এগুলো হচ্ছে 0 ফিট, যেহেতু আজকে মুরগির বয়স 0 দিন, যেহেতু আজকে নিয়ে আসলাম, 0 ফিট দিয়ে রাখছি। এটাকে আমরা চিত্রে বলে থাকি বন্ধুরা। তো পেপারের মধ্যেও কিছু ফিড দিয়েছি বন্ধুরা, দেখেন পেপারের মধ্যেও কিছু ফিড দিয়েছি। আমরা এইসব পেপার ব্যবহার করে থাকি এই কারণে, এই পেপারটা একটু পানি টানে, লিটারের মধ্যে মুরগির যে লিটারের মধ্যে যে পানিটা আছে সে পানিটা শোষণ করে। এটা অনেক ভালো এই পেপারটা, এই জন্য আমরা এই পেপারগুলো ইউজ করে থাকি বোর্ডিং টাইমে। বোর্ডিং শেষ হলে আমরা এই পেপারটা তুলে ফেলবো, এটা রাখবো না। তো যেহেতু আমাদের এখন বোর্ডিং চলবে, এখন হচ্ছে গরমকাল, তো আমাদের পেপারটা আশা করি যে 3 দিন পর্যন্ত হয়তো বা রাখা যাবে, তার বেশি রাখা যাবে না। গরম আসছে এখন অতিরিক্ত দিন অতিরিক্ত যদি রাখি তাহলে পেপারটা ভিজে যাবে। পেপারটা ভিজে গেলে বন্ধুরা হাউসের ভিতরে কার্বন ডাই অক্সাইড বা হিউমিডিটি সেটা বেড়ে যাবে। তো এটা বেড়ে গেলে মুরগিগুলো সেভাবে ফিড খাবে না। তো ফিড যদি না খায় বন্ধুরা, তাহলে তো গ্রোথ আসবে না। সেই জন্য আমরা পেপারটা তুলে ফেলবো। পেপারটা তুলে ফেলে হাউসের ভিতরে যে আবহাওয়া যেটা আছে, অক্সিজেনের যেটা আছে, কার্বন ডাই অক্সাইডটা বের হয়ে যাবে অতিরিক্তটা, এবং হাউসের ভিতরে অক্সিজেনটা ভালো থাকবে। তখন মুরগিগুলো ফিড খাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তখন এরা এই যে পেপার থেকে, এই যে দেখেন পেপারের মধ্যেও কিন্তু ফিড খাচ্ছে বন্ধুরা। পেপার থেকেও কিছু কিছু ফিড খেয়ে থাকে এরা, কারণ পেপারের মধ্যে ফিড না দিলে ওরা তাড়াতাড়ি ফিডটা খেতে পারবে না, যেহেতু ওরা হচ্ছে আজকে নতুন 0 দিন বয়স। এই জন্য আরেকটা বন্ধুরা দেখেন, এই যে আমাদের ওয়াটার লাইনটা একটু নিচু হয়ে গেছে। তো এই নিচু করে রাখবেন না আপনারা, কারণ মুরগিগুলো ভিজে যাবে। আর ভিজে গেলে সেই মুরগিটা আর কি বাঁচানো সম্ভব হয় না, পরবর্তীতে ওটার মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যাতে মুরগিটা ভিজে না যায়। এই জন্য একটু হালকা করে যেরকম বন্ধুরা, এই যে আমি দেখতে পাচ্ছেন যে আমি এটা একটু উঠাই দিচ্ছি হালকা করে, যাতে মুরগিটা না ভিজে যায়। এই জন্য আবার একবারে অতিরিক্ত উঠানো যাবে না, অতিরিক্ত উঠালে বন্ধুরা ও মুরগিটা পানি খেতে পারবে না। এই জন্য একটু হালকা করে উঠাই দেবেন, যাতে না ভেজে মুরগিগুলো। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু সব জায়গায় একটু করে ফিড দিয়ে রাখছি, ছিটাইয়া অল্প অল্প করে, বেশি না। একবার অতিরিক্ত দিবেন না আপনারা, কারণ অতিরিক্ত দিলে ফিডটা লস হবে, নষ্ট হয়ে যাবে, মুরগির তো পুরোটা খেতে পারবে না। সেই জন্য অল্প করে দিবেন, দরকার হলে আধা ঘন্টা পর পর দিবেন। তারপরও একবারে অতিরিক্ত ফিড দিয়ে রাখবেন না। যে দেখেন, আমরা কিন্তু সিফটের মধ্যেও একবারে ভরা ফিড দিইনি, একটু খালি রাখছি, যাতে ফিডটা নষ্ট না হয়। কারণ বেশি করে ফিড দিয়ে রাখলে একটা ফিডের মধ্যে ব্যাড স্মেল আসবে, এই জন্য গন্ধ হবে। তো সেই জন্য আর কি আমরা ওইভাবে কমায় ফিডটা দিয়ে রাখি, বেশি করে দিই না বন্ধুরা। দেখেন, মুরগির কিন্তু আজকে 0 দিন বয়স, আজকে বাচ্চা নিয়ে আসা এগুলেন। তো মুরগির গতিটা দেখেন কত সুন্দর, কারণ মুরগিগুলো অনেক ভালো আছে, হাউসের ভিতরে টেম্পারেচারটাও ভালো পাচ্ছে। এই জন্য ওরা এরকম দৌড়াদৌড়ি করতেছে, ভালো একটা পাচ্ছে বন্ধুরা। দেখেন এখানে একটা পার্টিশনের কাছে সবসময় আর কি মুরগিগুলো জড়ো হয়ে থাকে, বেশিরভাগ সময় এরা জড়ো হয়ে থাকে। যেহেতু আজকে
মানে 0 দিন বয়স, এই জন্য এরা এই পার্টিশনগুলোর কাছাকাছি আসতেছে। সব মুরগি এক জায়গায় থাকার চেষ্টা করতেছে। আগামীকাল থেকে আবার সব জায়গায় মুরগিগুলো থাকবে ছড়ানো ছেটানো, যেহেতু আজকে মাত্র বাচ্চা নিয়ে আসা, এই জন্য ওরা মানে এখনও বুঝতে পারতেছে না ওদের ইয়েটা। আস্তে আস্তে ওরা আর কি হাউসের পুরো জায়গাটায় ওরা থাকবে। এখন দেখেন বন্ধুরা, সামনের দিকে কিন্তু মুরগি নেই, কিন্তু পিছিয়ে পার্টিশনের দিকে কিন্তু সব মুরগি এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো আমরা পার্টিশনটা দিয়েছি এই কারণেই, যাতে সব মুরগি এক জায়গায় জড়ো না হতে পারে। কারণ আমাদের মুরগি তো এই হাউসের মধ্যে আছে 25,000। তো 25,000 মুরগির এই মানে ইয়েটা আমরা 2 ভাগ করেছি, 2 ভাগ করে দিয়েছি 25,000 মুরগি। আপনারা দেখেন যে আমাদের প্রত্যেকটা বাটির মধ্যে কিন্তু ফিড আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা বাটির মধ্যেই ফিড আছে। কারণ বোর্ডিং টাইমটা অনেক সেন্সিটিভ। বোর্ডিংটা ভালো হলে আপনার সামনের মানে ইয়েটাও ভালো হবে। যেহেতু বোর্ডিংটা যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে আপনি কিন্তু সামনের দিকে মানে মুরগির থেকে ভালো একটা কিছু পাওয়ার আশা করতে পারবেন না। এই জন্য অবশ্যই বোর্ডিং টাইমকে যদি একটু পরিশ্রম হয়, আপনারা অবশ্যই পরিশ্রম করবেন। একটু পরিশ্রম করলেই ইনশাল্লাহ ভালো পারফরমেন্স হবে, ভালো ফল পাবেন। কারণ মুরগি যদি এখন মুরগিকে আমি ভালো মতো বোর্ডিং যদি না করি, তাহলে মুরগি ইউনিফর্মিটি বলতে বন্ধুরা বোঝাচ্ছি যে আপনাদের মুরগিটা ছোট বড় হয়ে যাবে। তো আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যে ছোট বড় হয়ে গেলে আমরা কি করে থাকি, কিভাবে ওটাকে আমরা মেনটেন করি, কিভাবে ওটার পরিচর্যা করি। এর ভিডিওটা আমার এই চ্যানেলের মধ্যে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু সবসময় চেষ্টা করবেন যাতে মুরগির বোর্ডিংটা ভালো করে, যাতে ইউনিফর্মিটিটা ভালো রাখা যায়। এই জন্য অবশ্যই আপনারা বোর্ডিং টাইমটা সব থেকে মানে সেন্সিটিভ, ক্রিটিক্যাল। এই সময়টা আপনারা ভালো করে বোর্ডিংটা করবেন, তাহলে আপনাদের মুরগির ইউনিফর্মিটি বা মুরগি যে ছোটো বড় এটা হবে না আশা করি। তখন আর কি সেরকম হয়, যদিও হয় অল্প হবে, কারণ বেশি করে হবে না। আর যদি প্রথমে আমরা যদি না করি এভাবে, আর মুরগির ইউনিফর্মিটি বন্ধুরা খারাপ হয়ে গেলে কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। কারণ ছোটো মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অতিরিক্ত মেডিসিন লাগে তখন। তো মেডিসিন কস্টটা তখন অতিরিক্ত হয়ে যাবে। এই জন্য শুরুতেই আপনারা একটু মানে বোর্ডিং টাইমটা একটু ভালোভাবে বোর্ডিং করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে পরবর্তীতে আর মানে কোনো সমস্যা হবে না বন্ধুরা। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন শুরুতেই যাতে বোর্ডিংটা আপনারা সুন্দর মতো করতে পারেন সুন্দরভাবে, তাহলে আপনাদের পরবর্তীতে মেডিসিন কস্টটা যেটা সেটা কমে আসবে। তো বন্ধুরা দেখেন যে আমরা এটা কিন্তু এই যে এটা গ্যাসের লাইন বন্ধুরা, এটা কিন্তু গ্যাসের লাইন। এটা কিন্তু গ্যাসের লাইন। এই যে হলুদ যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্যাসের লাইন। এটা কিন্তু বাহিরে আছে, আমাদের সিলিন্ডারটা বাহিরে আছে বন্ধুরা, এর ভিতরে নেই। সিলিন্ডার বাহিরে, কিন্তু গ্যাস আমরা এই হলুদ পাইপ দিয়ে, এই হলুদ পাইপের মাধ্যমে বন্ধুরা আমরা গ্যাসটা ভিতরে নিয়ে আসতেছি। গ্যাসটা ভিতরে নিয়ে আসার পরে আমাদের সামনে কিছু বক্সের মতো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো আমাদের হিটার। এগুলো আমরা কিন্তু এই লোকাল খামারি যে ভাইরা আছে তারা এরকম হিটার হয়তো বা ব্যবহার করে না, কারণ এগুলো অনেক এক্সপেন্সিভ, এগুলো অনেক দামি। এই জন্য ওনারা ব্যবহার করে হচ্ছে অন্য ধরনের এগুলো হিটার, 2200 বা 2500 টাকা দামের হিটার। আর অনেকে আবার ব্যবহার করে হচ্ছে কয়লা দিয়ে মুরগিকে হিট দিয়ে থাকে এভাবে, ওটাও এগুলোও হয়, ওগুলোও ভালো হয়। কিন্তু যেহেতু আমাদের মুরগি অনেক বেশি, সেই জন্য আমাদের মানে যেহেতু আমাদের কন্ট্রোল শেড, সেজন্য আমাদের ওই সব ইয়ে দিয়ে হবে না। কারণ ওইসব দিয়ে করতে গেলে তখন মুরগির বোর্ডিংটা আর কি ভালো হবে না আমাদের কন্ট্রোল শেডের মধ্যে। এই জন্য আমরা বন্ধুরা এইসব হিটার ব্যবহার করে থাকি। এই যে এইসব হিটার ব্যবহার করে থাকি, এই হিটারগুলো আমরা এলপি গ্যাসের সাহায্যে চালাই। এই হিটারগুলো আমরা কয়লা বা কোনো কিছু দিয়ে আমরা হাউসের ভিতরে হিট দিই না, এই শুধু এই হিটারের মাধ্যমে হিট দিয়ে থাকি বন্ধুরা। এই হিটারগুলো কিন্তু আমাদের এই অটো সিস্টেম। যখন হাউসের ভিতরে হিটের প্রয়োজন হবে তখন অটোমেটিক এই হিটারটা চালু হয়ে যাবে বন্ধুরা, অটোমেটিক চালু হয়ে যাবে। তো এই যে দেখেন বন্ধুরা, হলুদ পাইপটা কিন্তু নিয়ে এসে কিন্তু আমরা এখানে লাগিয়েছি। তো এটা হচ্ছে যখন হিটারটা রান হবে তখন এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, যে আগুনটা কীভাবে ধরে। যেহেতু আমাদের হিটারটা এখনও চলতেছে না, দিনের বেলা আর কি, যেহেতু এখন একটু গরম ইয়ে আছে,
ওই জন্য হিটারটা এখন চলবে না। কিন্তু কোন জায়গা থেকে আগুনটা স্পার্ক করে সেই জিনিসটা আমি দেখাবো আপনাদের বন্ধুরা। একটু এই যে বন্ধুরা, এই যে এখানে দেখেন, যেখানে যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা দিয়ে কিন্তু স্পার্ক করে গ্যাসটা, মানে এই যে গ্যাসটা এখানে আসতেছে, এর ভিতরে চলে যাচ্ছে গ্যাস, যাওয়ার পরে কিন্তু এইটা তারে কিন্তু স্পার্ক করে, এখান থেকে আর কি ফায়ার করার পরে আগুনটা কিন্তু ধরে যায়। তখন অটোমেটিক আবার ওই ভিতরে যে গরম হাওয়া যেটা আছে সেটা বাইরে চলে যায়। আবার যখন এটাকে তাপমাত্রা ওটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিক এটা অফ হয়ে যাবে। তখন কিন্তু বন্ধুরা এই যে গ্যাস কিন্তু আর এই পাশে যাবে না, এখানেই শুধু গ্যাসটা থাকবে, যেহেতু অটো সিস্টেম যখন ওর হিটের প্রয়োজন হবে, হিটার যখন রানিং হবে তখন কিন্তু এটার ভিতর দিয়ে গ্যাস আসবে, তাছাড়া কিন্তু আসবে না। অফ আছে এখন বন্ধুরা, কিন্তু অফ আছে এখন, কিন্তু এর ভিতরে কিন্তু গ্যাস আসতেছে না, গ্যাস সব এই পাশে মানে আটকা আছে, এই পাশে আসতেছে না। আবার যখন অটোমেটিক চালু হবে তখন আর কি গ্যাসটা মানে অটোমেটিক চালু হয়ে যাবে বন্ধুরা। তো এইভাবে আমরা আর কি আমাদের হাউসগুলোতে হিট দিয়ে থাকি, মানে বোর্ডিং টাইমটাতে আমরা কয়লা বা অন্য কিছু দিয়ে হিট দেই না বন্ধুরা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মানে মুরগি, 0 দিন বয়সের মুরগি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা লাইক বা কমেন্টস করলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।